হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সুপ্রিম নলেজ একাডেমি। বন্ধুরা, তোমরা অনেকেই পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিয়েছো এবং তোমাদের অনেকেই ভাবছো যে সব পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, অথচ ক্লার্কশিপের মেনের রেজাল্ট এখনও বেরোচ্ছে না কেন? তোমাদের বলবো, রেজাল্টে চিন্তা না করে টাইপিং টেস্টটা মন দিয়ে করার চেষ্টা করো। কারণ রেজাল্ট বেরিয়ে গেল, তোমরা পাসও করে গেলে মেনে, কিন্তু টাইপিং টেস্টে গিয়ে পাস করতে পারলে না। তাই বলছি, এরকম যাতে না হয় তার জন্য টাইপিং টেস্টটি মন দিয়ে করে যাও। এবং তোমাদের বলে রাখি যে পিএসসি ক্লার্কশিপের মেনের রেজাল্ট কিন্তু জুলাই মাসে বেরোতে পারে। তবে আমি শিওরভাবে বলছি না যে জুলাই মাসেই বেরোবে, কিন্তু সম্ভাবনা আছে যে জুলাই মাসে বেরোতে পারে। তাই মন দিয়ে টাইপিং প্র্যাকটিস করে যাও বন্ধুরা। তাই আমি আজকে এই টাইপিং টেস্টের উপর কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই টাইপিং টেস্ট নিয়ে কিছু প্রশ্ন। বন্ধুরা, এখানে যেটা প্রথম কোশ্চেনটি দেওয়া আছে, টাইপিং স্পিড কত লাগবে? বন্ধুরা, কমিশন থেকে টাইপিং স্পিড বলেছে যে ইংলিশে মিনিটে 20টি করতে লাগবে এবং বাংলায় মিনিটে 10টি করতে লাগবে। ঠিক আছে। এবং দ্বিতীয় নম্বর কোশ্চেনে বলেছে, দেখুন, টাইপিং টেস্ট বাংলায় না ইংলিশে হবে? বন্ধুরা, এখানে বলে রাখি, টাইপিং টেস্ট বাংলা ইংলিশে এরকম কোনো ব্যাপার না। আপনারা যেটা ফর্ম ফিল আপের সময় যে ভাষায় টাইপিং টেস্ট করবে বলে সিলেক্ট করে রেখেছেন, সেই ভাষায় আপনাদের টাইপিং টেস্ট করতে হবে। যদি আপনারা বাংলা সিলেক্ট করে থাকেন তাহলে বাংলায় করতে হবে, এবং যদি ইংলিশে সিলেক্ট করে থাকেন তাহলে ইংলিশ করতে হবে। এখানে 3 নম্বর কোশ্চেনে দিয়েছে, টাইপিং টেস্টে অ্যাকুরেসি কত রাখতে হবে? বন্ধুরা, এখানে কমিশন সূত্রে কোনো টাইপিং টেক্সটের অ্যাকুরেসি বলতে কোনো কিছু দেয়নি, কিন্তু আপনাদের বলে রাখি যে টাইপিং টেস্টে অ্যাকুরেসি মোটামুটি 100 রাখলেই খুবই ভালো, কিন্তু আমি বলবো যে আপনারা 95 থেকে 100-র মধ্যে রাখতে পারেন। এরপর আমরা দেখে নেব 4 নম্বর কোশ্চেন। বলেছে যে টাইপিং টেস্টে কম্পিউটার স্ক্রিন দেখে করতে হবে না হার্ড কপি দেখে করতে হবে? এখানে বলে রাখি, বিগত বছরে 2016 সালে যখন এলডিসি ক্লার্ক পদে নিয়োগ হয়েছিল, তখন কম্পিউটার টেস্টে হার্ড কপি দেখেই করতে হয়েছিল। তো আপনারা হার্ড কপি দেখেই ধরে চলুন। এবং 5 নম্বর কোশ্চেনে দিয়েছে, টাইপিং কিভাবে বাড়িতে প্র্যাকটিস করবেন? টাইপিং বাড়িতে প্র্যাকটিস করবেন, একটি কথাই বলবো যে অনলাইনে প্র্যাকটিস খুব কম করবেন। অনলাইনে প্র্যাকটিস না করে হার্ড কপিতে বেশি করে টাইপিং প্র্যাকটিস করুন, এবং খুব দিনে কয়েক ঘন্টা ধরে টাইপিং প্র্যাকটিস করে যান। এবং 6 নম্বর কোশ্চেনে বলেছে, টাইপিং টেস্টের জন্য কতজন ক্যান্ডিডেটকে ডাকা হবে? টাইপিং টেস্টের জন্য বলতে পারি যে যেহেতু চেয়ারম্যান সাহেব বলেছেন যে যতজন ভ্যাকেন্সি আছে ততজন ক্যান্ডিডেটকেই ডাকা হবে, কিন্তু একই কাট অফ মার্ক যদি অনেকেই পেয়ে থাকে, তখন কিন্তু যত ভ্যাকেন্সি আছে তার থেকে বেশি জনকে ডাকা হবে, কিন্তু তা সংখ্যায় বেশি নয়, সংখ্যায় অতটা বেশি নয় যে অনেক হিউজ অ্যামাউন্ট বেশি ডাকা হবে, সেরকম নয়। ঠিক আছে। এরপর সর্বশেষে দেওয়া আছে যে পিএসসি ক্লার্কশিপ রেজাল্ট আউট কবে হবে? বন্ধুরা, বলে রাখি, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট সম্ভবত জুলাই মাসে বেরোতে পারে। একদম শিওর নয় যে জুলাই মাসেই বেরোবে, এটা বলতে পারছি না, কিন্তু সম্ভবত বলতে পারছি যে জুলাই মাসে বেরোতে পারে। বন্ধুরা, তাহলে তোমরা খুব মন দিয়ে টাইপিং প্র্যাকটিসটা করে যাও, রেজাল্ট অবশ্যই বেরোবে। ঠিক আছে। ভিডিওটি ভালো লাগে থাকলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন, এবং আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।